তাই বন্ধুরা, এই যে যে পায়রাটা খুব ভাইরাল হয়েছে আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে, তার বাচ্চা এই যে উঠেছে, মনে হয় 4-5 দিন হলো বাইরে বেরোচ্ছে। এই যে খুব ভাইরাল হয়েছে এই পায়রাটা, তার বাচ্চা এই যে তার বাচ্চা দেখো, খুব সুন্দর বাচ্চা উঠেছে, সুন্দর বাচ্চা। এই দেখো বাচ্চাটা শখ করো বন্ধুরা, খুব সুন্দর বাচ্চা।